নেচার ফার্মিংয়ে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সবথেকে কম খরচে দেখুন কিভাবে এক বন্ধু তার খামার করেছে এবং সেই খামার পরিচালনা করছে শুধুমাত্র বাঁশ দিয়ে, বাঁশের ওপর মাচা পদ্ধতিতে। দেখুন কত সুন্দর একটা ঘর করে ছাগল পালন করছে। যারা অন্য কাজের ফাঁকেও খামার করতে চান তাদের জন্য একটা সুন্দর অপশান এটা। দেখুন 15 থেকে 20টা ছাগলের জন্য একটা উপযুক্ত ঘর। দেখুন ঘরের সাথেই ছাগলের ফিডিং ট্রে, খাওয়ার দেওয়ার সেই ট্রে। দেখুন কাঁচা ঘাস দেওয়া হয়েছে, সজনার পাতা, সাথে শোভা ফুলের পাতা। বন্ধুরা দেখুন নিচেটা এইভাবে জালি করে দেওয়া হয়েছে, জালি করে। এর ফলে কি হবে, ছাগলের যে মল, সেই মল মূত্র অনায়াসে নিচে চলে যাবে। এর ফলে খামার পরিচালনা করতে অনেক সুবিধা, পরিষ্কার করারও কোনো ঝামেলা নেই। দেখুন খুব সুন্দর একটা খামারের পরিকল্পনা করেই এটা করা হয়েছে। চারদিকটা খোলা, ভেন্টিলেশনের জন্য খুব সুন্দর। শীতের দিনের জন্য ত্রিপল দেওয়া আছে পাশ দিয়ে। দেখুন বন্ধুরা, এই যে একটা ছাগলের বাচ্চা দিয়েছে, এটা একটা মিক্স ব্রিডের বাচ্চা আছে। ফার্মিং সম্বন্ধীয় আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও দিতে থাকি ফার্মিং সম্বন্ধীয়। তাহলে দেখুন বন্ধুরা, এখানে ক্রস জাতের ছাগল দিয়েই খামারটা শুরু করেছে বন্ধু, খুব সুন্দর পরিকল্পনা নিয়ে। কমেন্ট করে জানান কেমন লাগলো, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।